আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরিচাঘাটের বড়বলি গ্রামে একজন তরুণ উদ্যোক্তার খোঁজে। উদ্যোক্তা মোহাম্মদ ফয়সাল আহমেদ। পড়াশোনার পাশাপাশি ফয়সাল গড়ে তুলেছেন মুরগি, কোয়েল, গরু এবং মাছের চমৎকার একটি সমন্বিত খামার। ফয়সাল আহমেদ তার মুরগির খামারটি কিভাবে পরিচালনা করছেন আসেন আমরা সবাই খামারির মুখ থেকেই শুনি। আমরা আজকে চলে এসেছি একজন তরুণ উদ্যোক্তার কাছে। ফয়সাল ভাই, আপনার পুরো নামটা ভাই? মোহাম্মদ ফয়সাল আহমেদ। এত কিছু থাকতে মুরগির মানে এই খামার করার চিন্তায় কেন আপনার আসলো? মুরগি সাধারণত আমি শখের বশে আর কি মুরগি পালন করি। আপনার প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করছি। অল্প কিছু দিয়ে যখন শুরু করছি তখন শখের বশেই ছিল, কিন্তু দেখি এখন আর কি এক পর্যায়ে এটা থেকে ভালোই আর কি ইনকাম হচ্ছে। আমি মূলত স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি আর কি এই মুরগি পালন করি। কি পড়ছেন আপনি? আমি অনার্স থার্ড ইয়ারে আছি, ইসলামের ইতিহাস। আপনি কি আসলে কি লাভের মুখ দেখছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই লাভ হয় আর কি। মানে আমি একটা কথা বলবো, একদম ক্লিয়ারলি বলছি, যে ইউটিউবে বিভিন্ন রকম লাভের হিসাব দেখায়, আপনি কি মনে করছেন ওই রকম লাভ হচ্ছে নাকি আপনার মতো লাভ হচ্ছে? কেমন? না ওরকম না, কিন্তু একবারে যে কম তাও না, কম তাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাভ পাওয়া যায়। যে একটা ফ্যামিলি আপনার 200 মুরগি যদি থাকে আলহামদুলিল্লাহ একটা ফ্যামিলি চলবে আর কি। আপনি কতদিন যাবত এই খামারে আছেন? আমি 5 বছর। 5 বছর। জি। প্রথমেই কি আপনি লাভের মুখ দেখেছেন? প্রথমেই লাভ হয়েছে, মাঝখানে কিছু লস হয়েছে। যেহেতু আপনার যান জীবিত, কিছু মরবে, কিছু বাঁচবে, একবারে তো লাভ হয় না। আপনার কিছু লাভ হবে, আবার কিছু লস হবে, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না আর কি। ছেড়ে না দিলে এক পর্যায়ে সে লাভের মুখ দেখবে। আর প্রথম দিকে যে যদি শুরু করে একটু লস হবে, কারণ নতুন অবস্থা, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আমারও লস হয়েছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ লাভের দিকে আছে। আপনার কি কোনো লোক আছে? না, লোক নাই, আমি নিজেই আর কি দেখাশোনা করি। কারণ লোক রাখলে দেখা যাবে যে তাকে কিছু পারিশ্রমিক দিতে হবে। যেহেতু আমি পড়ালেখা করতেছি, পাশাপাশি এটা আর কি আমি নিজেই করি আর কি। একটু পরিশ্রম করতে হবে এবং এটার প্রতি আকর্ষণ থাকতে হবে। এটা পালন করতেছে, এটার প্রতি আপনার মজা থাকতে হবে। এটা মূলত দেশের মতোই আর কি। এটা হচ্ছে আপনার এটা 1.5 কেজি। জি, 1.5 কেজি হবে। জি, এটা ক্রস করা তো মুরগি? ক্রস করা। তো এটা কত বয়স? এটা আপনার 16 মাস চলতেছে আর কি। 16 মাস। জি, এখনো ডিম পাচ্ছে। আচ্ছা, 16 মাস ডিম পাচ্ছে। তো এটা তো ওয়েট মাশাআল্লাহ 2.5 কেজি 3 কেজি হবে। জি, আমি যেটা মনে করছি 3 কেজি ওভার মনে হয়, প্লাস মনে হচ্ছে আমার কাছে। 3 কেজি প্লাস হবে। তো এটা এমনি কত ওজন হয়? এটা আপনার 3 কেজির মতো হয়। মোরগগুলো আর কি 4 কেজি। এখন আগে কম ছিল, কিন্তু এখন বয়স হয়েছে তো, যার কারণে ওজনটা একটু বেশি। এখানে কত মুরগি আছে আপনার? এখানে 120 পিসের মতো হবে আর কি। 120 পিস। এটা কি প্যারেন্ট স্টক আপনার? জি, এটা প্যারেন্টস। বাচ্চাকে আপনি ব্রিডিং করছেন? জি, এদের বাচ্চা আছে আপনার 3 দিন আগে আর কি বিক্রি করা হয়েছে 700 পিস। 3 দিন আগে বিক্রি করা হয়েছে কত পিস? 700। আচ্ছা, উনি 3 দিন আগে 700 পিস বাচ্চা, এই প্যারেন্ট স্টকেরই বাচ্চা, হ্যাঁ, ডিম ফোটায়। উনি নিজেই তো ডিম ফোটান? জি। আপনি কিসে ফোটান? আমি ইনকিউবেটর মেশিন আছে। ইনকিউবেটর মেশিনের ধারণ ক্ষমতা কত? 2500। আর এই যে এই পাশে দেখলাম একটু আগে বাচ্চা, এটা আপনার 3 মাস বয়স হবে। এগুলো কি বড় করে আপনার একটি মাংসের জন্য? না, এটা আপনার অর্ডারে আছে তো, আপনার 3 মাস আর কি। একজন অর্ডার দিছে 3 মাস পেলে দিতে হবে আর কি। আচ্ছা, যার কারণে আমি 3 মাসের জন্য আর কি। তার মানে এই পাশে শেডে আরেকটা শেড আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে অর্ডারের মুরগি আছে, 3 মাস হলে ডেলিভারি দিতে হবে। জি। সেই অর্ডারের মুরগি উনি পালছেন। মানে ব্রিডিং পিরিয়ড তো শেষ হয়ে গেছে। জি, দুকের ভিতরে চলছে। ওটা আপনার এখন তো শীত, যার কারণে আপনার রাতে হালকা ঠান্ডা পড়ে তো, এর জন্য আর কি আমি আপনার 5টা 5:30টার দিকে আবার আপনার বাল্বটা জ্বালাই দিই। আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে? ইচ্ছা তো আছে ইনশাল্লাহ 500 প্যারেন্টস করব, কিন্তু এর ভিতরে আর কি আপনার 2বার
নিজের জন্য তৈরি করছিলাম আপনার 800 করে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে আপনার মানুষ আসে ওই বলে যে আপনার আমাকে 10টা দেন, আমাকে 20টা দেন, এমনি বলতে বলতে আমার দুইবারে আপনার 1600 পিস সেল হয়ে গেছে। প্রথমে তো আপনার কোনো কিছুতেই আপনার লাভ করা সম্ভব না, ধৈর্য ধরতে হইব। আর আপনার হলো একদিনে কোনো কিছু সফলতা অর্জন করতে চাইলে এটা ভুল আর কি। আপনার ওই এটা 1 বছর থেকে 2 বছর আপনার সময় নিতে হবে, কারণ ডিম আসবে, ছোট বাচ্চা থেকে প্যারেন্টস করবে, প্যারেন্টস করার পর ডিম আসবে, ডিম থেকে বাচ্চা সেল করবে, তারপরে আর কি লাভের মুখ দেখতে পারবে। মুরগি কি কুচে আসে? না, এটা কুচে হয় না। এটা কিন্তু কুচে হয় না, তার মানে ডিমের গ্যাপ পড়ে না। না না, আমি এটার বয়স, এটা 16 মাস বয়স আর কি। আমি এখনো ডিম পাচ্ছি আপনার 70% আর কি। কুচে বসলে যেটা হয় 1 মাসের একটা গ্যাপ হয়। জি জি, ওটা হয় না। পরে কুচে মুরগির 1 মাসের প্রায় 1 মাসের একটা গ্যাপ হয়। কুচে ছাড়াবে, তারপরে নতুন করে ডিমে আসতে আসতে কিন্তু 1 মাস লেগে যায় টোটাল, কুচে থেকে শুরু করে কুচে ছাড়ানো এবং ডিম আসা পর্যন্ত। কিন্তু যে মুরগি কুচু হয় না সেই মুরগির সুবিধা হচ্ছে কি ডিমে গ্যাপ যায় না, এবং এই মুরগি পালতে গেলে ইনকিউবেটর লাগবেই, কারণ এই মুরগি তো বসবে না কুচুতে। এটা লেয়ার 1 মনে হয়। এটা জি, এটা লেয়ার 1 আর কি। আমি লেয়ার 1ই দেই আপনার। এটা মূলত ডিমে আসলে, জি, যখন ডিমের প্রোডাকশন শুরু হয় তখন আর কি এই খাবারটা ইউজ করতে হয়। এটা আপনার 4 মাস বয়সে আর কি এটা ইউজ করি আমি, ডিম পাড়া শেষ পর্যন্ত আর কি এটা ইউজ করতে হয়। এখন আপনি কি মানে সবটাই কেনা খাবার দেন? জি, আমি কেনা খাবারই দেই, ইউজ করি। কিসের জন্য? আপনার ওই বানানো খাবারে আর কি সব মেডিসিন পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। যদি না বুঝতে পারে কেউ ফিড ফর্মুলেশন, তাহলে কেনা ফিড খাওয়ানো উত্তম, তাই তো? জি হ্যাঁ, কিন্তু এটা খাওয়ানোর পাশাপাশি কোনো সাপ্লিমেন্ট দিতে হবে। কিন্তু এটা দিলে হয় কি সাপ্লিমেন্টের চাপটা একটু কম থাকে, কিন্তু ফিড কস্টিং কিন্তু বেশি পড়ে যাবে, কস্টিং বেশি পড়বে। হাতে বানালে অবশ্যই এ থেকে 10 টাকা কেজি প্রতি কম পড়ে আর কি। 10 টাকা পড়ে না, 8 টাকার মতো কম পড়ে। আমি দেখছি হিসাব করে 8 টাকার মতো কম। আপনার এই শেডের কত বাই কত, আয়তন কত? এটা 20 ফিট বাই 12 ফিট আছে। 20 ফিট বাই 12 ফিট। জি। উনি কিন্তু মাচা পদ্ধতিতে পালছেন, মানে মুরগির যে বিষ্ঠাগুলো, মলগুলো সব নিচে পড়ছে মাটিতে। এটা একটা সুবিধা। জি, মাটিতে পড়ছে, এতে রোগ জীবাণু কম হয় আর কি। রোগ জীবাণু কম হয়। আর লিটারে পারলে কি হয়, মুরগি খারাপ মল করলে ওই মলটা সবাই খায়, খেয়ে অন্য মুরগিগুলো অসুস্থ হয়। মানে আমি লিটারেও পালছি, মাচাতেও পালছি। হ্যাঁ, তো মাচায় পারলে কি রোগ বালাই অনেক কম হয়, তাই তো? জি, অনেক কম হয়, অনেক কম হয়, খাটনিও কিন্তু কম হয়, লিটার চালা লাগে না। হ্যাঁ, এটা একটু মাঝে মাঝে শলা ঝাড়ি দিয়ে তুষটা ইউজ করতে হয় না। দেখা যায় যে আপনি তুষ প্রতি মাসে মাসে চেঞ্জ করতে হয়, আর পোকা হয়, তুষের ভিতরে পোকা হয়, আর এটার ভিতরে অত ঝামেলা হয় না আর কি। বেশি আকারে যারা শুরু করতে চায় তারা মাছ আকারে শুরু করলেই বেটার। আর 120 পিসের মতো আছে। 120 পিস আছে ওনার। জি, উনি প্যান্ট স্টক করেন 400-500 করে করেন, কিন্তু ওগুলো বিক্রি হয়ে যায়। কেউ এসে নিলে তার মানে 120 পিসের কমে আপনি নামেন না, তাই তো? না, এখানে আপনার 200 পিস ছিল, 200 পিস ছিল, কিন্তু এখন আপনার 120 পিস আছে। এই বড় মুরগিও চায়, অনেকে চায়, দিতে হয়, কারণ কাজে। জি, হ্যাঁ, নিয়ম তাই। যখন ডিম পাড়া একটা সময় হয়ে যাবে তখন এইগুলো সেল করে দিতে পারেন, আবার স্টক তৈরি করে আবার এখানে দিতে হবে। এইভাবে সাইক্লিক ওয়েতে আমরা প্যারেন্ট স্টক তৈরি করব। কিন্তু প্যারেন্ট স্টক তৈরি করার একটা শর্ত হচ্ছে খুব যত্নবান হতে হবে। ভালো মানে যত্ন করলে রত্ন মিলবে। জি, আমরা ডিম দেখি, আমরা একটু দেখি ডিমগুলা সকাল হয়েছে তো ডিম এখন বসছে ডিমগুলো, আপনি শুনেন না? জি, এই যে একটা দুটো ডিমের সাইজ, ওটা নেব। জি, আচ্ছা, ডিম মাশাআল্লাহ, ডিমের সাইজ কিন্তু বড়। জি, ডিম এটা আপনার 46 গ্রাম ওরকম হবে আর কি। 46 গ্রাম হবে আমার মনে, 46 থেকে 50 গ্রাম হবে। জি, একটু বড়। মানে ফার্মের ডিমের মতনই কিন্তু প্রায়, আরেকটু বড় হয় ফার্মের ডিম, এরকমই। বড় না হলে তো বাচ্চা বড় হবে না, বাচ্চা বড় হবে না। যে একটা ব্যাপার, মুরগির কিন্তু বড় ছোট হওয়া ডিপেন্ড করে মুরগির সাইজের উপরে, ডিম বড় হওয়া ছোট ডিপেন্ড করে। বড় মুরগির ডিম বড় হবে, আবার যদি অপুষ্টিতে ভোগে মুরগি তাহলে কিন্তু ডিম ছোট হয়। দেখেন একদম মাশাআল্লাহ, ডিম কিন্তু একদম মসৃণ মাশাআল্লাহ এবং বড়। ডিম মসৃণ না হলে বুঝতে হবে, ডিমের গা দেখলে বোঝা যায় যে মুরগি কোনো অসুখে ভুগছে কিনা। আচ্ছা, এটা রাখবেন এখানে। জি, এখানে ডিম পাচ্ছি। এমনি প্রতিদিন ডিম কত পান?
এখন 70 পিসের মতো পাই, যেমন একটু 70 কমছে পিসের তো। মতো, আচ্ছা। জি। আপনার পারিবারিক মানে পরিবারের কথা তো জানা হলো না। পরিবারে আপনার পরিবার কয়জন আছেন? আমরা 4 জন, মা চারজন কে বাবা কে? আর ছোট ভাই আছে একটা। ছোট ভাই আর আপনি? জি। আপনি এখনো সিঙ্গেল? জি। আচ্ছা, এইটা জিজ্ঞেস করার একটা উদ্দেশ্য ছিল যে এই খামার বিশেষ করে প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে আসা, এই যে এইগুলো কিন্তু একটু অন্যরকম ব্যবসা। হ্যাঁ, আমি যদি ব্যবসা হিসেবে বললে অন্যরকম ব্যবসা। এইখানে না মানে সংসারের চাপ যখন ঘাড়ে পড়ে, যখন আমরা বিয়ে করে ফেলি, একটা ছেলে বিয়ে করে তার কিন্তু তখন সংসার ঠেকাতে হয়, নিজের সংসার। তো ওই সময় যদি কেউ খামার করেন ব্যস্ত হয়ে যাবেন উনি স্বাভাবিকভাবেই, কারণ মাসের পর মাস যখন কোনো রিটার্ন না আসবে, আউটপুট না আসবে, কোনো ইনকাম না আসবে, তখন উনি কিন্তু বিপদে পড়ে যাবেন। এই কারণে এটা হচ্ছে স্টুডেন্ট লাইফে বা অবিবাহিত অবস্থায় যদি করা হয়, ছোট করে শুরু করেন। আপনার পুঁজি নাই, আপনি ছোট্ট করে বাঁশ নিজের হাতে কেটে ছোট্ট করে একটা মাচা করেন, আপনি 20টা মুরগি নিয়ে এসে শুরু করেন। আপনাকে কেউ বলছে না 100 মুরগি নিয়ে শুরু করতে, আপনি 20টা মুরগি নিয়ে শুরু করেন। নাড়তে চাড়তে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে মুরগির কি সমস্যা হয়, মুরগি কি খায়, কত খাওয়ার লাগে মুরগির। হ্যাঁ, মানে খাতা কলমের হিসাব একরকম, আর অনেক সময় করতে গেলে কিন্তু হিসাব আরেক রকম। আমি খাতা কলমের হিসাব করি না। সেটাই, খাতা কলমের হিসাব করে আসলে প্রাণী সম্পদ রক্ষা করা যায় না। হ্যাঁ, আপনি ভ্যাকসিন করেন তো? জি, ভ্যাকসিন করা হয়। কি কি ভ্যাকসিন করেন? আমি এখন বড়গুলার আর কি আপনার ক্লোন 30 যেটা, হ্যাঁ, ওটা দেই। আর বাচ্চারে আপনার 5 দিনে আপনার BCRDB। এমনি আরডিবি করেন না? আরডিবি, জি আরডিবি করি আপনার ওই 2 মাস বয়স হলে। হ্যাঁ, তারপরে তারপরে আপনার বাচ্চা আছে তখন বলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই বড় মুরগির আরডিবি করা হয় তো? জি, এটা আরডিবি করা হয়। আচ্ছা, এই ভ্যাকসিনটা কিন্তু ঠিকমতো করবেন, বিশেষ করে ভাইরাসের, মানে রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেত আর কলেরা, ফাউল কলেরা। হ্যাঁ, ফাউল কলেরা ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিন, এই দুটো করলে। আর গাম্বুরো কিন্তু ছোট, বড় হয়ে গেলে অ্যাডাল্ট মুরগির গাম্বুরো সাধারণত ধরে না সাধারণত, আর দেশি মুরগির কিন্তু গাম্বুরো একটু কম হয়। জি, তারপরে করতে হবে। গাম্বুরো হলে কিন্তু 70% মুরগি মারা যাওয়ার সম্ভাবনা। গাম্বুরা 12 দিনে আমি করি। 12 দিনে আমরা ওই বাচ্চাদের ওখানে যাই। তারপরে গলা ছেলা হাইব্রিড মুরগির বাচ্চা ব্রিডিং হচ্ছে। এখানে কত পিস বাচ্চা আছে? এক বাচ্চা ধরেন না, 120 পিসের মতো আছে। 120 পিস। এখানে কত দিনের বাচ্চা? এটা আপনার একদিন হচ্ছে আর কি। একদিনের বাচ্চা, কাল সেল হয়ে যাবে আর কি। ওই যে মাথাটা ছাড়াই দেন। হ্যাঁ, একদিনের বাচ্চা। দেখেন এখানে কয়টা ডিম ধারণ ক্ষমতা আমরা একটু ভেতরে দেখাই। এখানে আছে 2000। জি, এখানে অটোমেটিক টান নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনার তো কিছু করা লাগে না। না, এটা অটো। হ্যাঁ, একটু মানে কাইন্ডলি বলা যাবে কেমন দাম নিচ্ছিল এটা? এটা 1,17,000। 1,17,000। যখন খামার শুরু করছেন তখন কি শুরুতেই অনেক দাম দিয়ে ইনকিউবেটর কিনছেন? প্রথমে আমি ককশিট দিয়ে তৈরি করছি আর কি। ওই যে টাকা দিয়ে ইনকিউবেটর কিনবো আপনার 30-40 হাজার টাকা, ওই টাকা বিনিয়োগ করুক আপনার বাচ্চা অথবা মুরগির ভিতরে। খামারে শেডটা ভালো করার দরকার আছে। শেড ভালো না হলে আপনি মুরগি টেকাতে পারবেন না। ওই টাকাটা আপনি শেডে খরচ করেন, ওই টাকাটা দিয়ে আপনি মুরগি তোলেন, আপনি ফিড তোলেন। হ্যাঁ, আর প্রথমে যদি এই মুরগি কুচে হয় না বলে, কিন্তু কুচে হলে প্রথমে আপনি 10টা বা 15টা মুরগি দিয়ে কুচে বসাই দেন, অনেক বাচ্চা ফুটবে কিন্তু একসাথে। জি, আর এমনিও আপনার ওই 8 টাকা 9 টাকা লাগে ডিম মানে করতে, আমি ফুটাই আর কি। ওটাও ফুটাইতে পারবেন। জি, হ্যাঁ, যে বাইরের হ্যাচারি ইউজ করতে পারেন। তারপরে যে ছোট ছোট ককশিটের ইনকিউবেটরগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। ফয়সাল আহমেদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক আমাদের সবার সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।